আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো চলে আসলাম আবার আপনার খামারে। জি তো ভাই, প্রথমে পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন। আমার নাম মোহাম্মদ রনি। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। সংক্ষিপ্ত পরিচয় সব মানুষ মানে যাতে এক নামে বুঝতে পারে, অরণখোলা পশু হাটের পাশে। ঠিক আছে, আপনি তো মূলত বকনা গরুটা কেনা বেচা করে থাকেন। হ্যাঁ আমি মূলত বকনা গরুর কেনা বেচা করি। আর আমি চাই একটা জিনিস, সর্বোচ্চ দর্শকদের ভালো জিনিস দেওয়ার উদ্দেশ্যটা নিয়েই আমার এই ব্যবসাটা শুরু ছিল। তো যাক, আল্লাহর রহমতে 8 বছর আমার ব্যবসা একই নিয়মে একইভাবে চলে আসতেছে। আল্লাহর রহমতে কোনো রকম বাধা সৃষ্টি হয়নি। আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন? আজকে দর্শকদের আমি 8টা গরু দেখাবো ভাই। এই 8টা গরু? হ্যাঁ এই 8টা গরু দেখাবো। 4টা 2টা লট হবে আজকে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো আজকে বিষয়টা হলো কি জানেন, আজকে যে আমি যে গরুটা দেখাবো, হ্যাঁ এই গরুগুলার যেটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, যে সাদা কালো হলেই যে হলস্টিয়ান ফ্রিজিয়ান হয় তা কিন্তু না। এই হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে আসল যে গোমর, যে রহস্যটা, যে কিভাবে চিনে ক্রয় করবো গরুগুলো। তো আমার কথা হলো যে আপনারা জাত না চিনলে গরু কেনার দরকার নাই। আগে জাত সম্বন্ধে আইডিয়া করেন, ধারণা করেন, দামের ক্ষেত্রে ধারণাটা করেন, করার পরে একটা বাচ্চা ক্রয় করেন। তো হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে সিমটমগুলা এবং যে বৈশিষ্ট্যগুলা আমি আজকে এই 8টা গরুতে তুলে ধরবো। ঠিক আছে, যে দর্শক কেমনে করে গরু, হলস্টিয়ান ফ্রিজিয়ানের গরু এত কম দাম 40, 42, 45 লট দিদি হলস্টিয়ান ফ্রিজিয়ানের গরু কি পাওয়া যায়? কোনো দিনই পাওয়া যাওয়া সম্ভব না। তো এখন দেশের পেট থেকে যেগুলো হলস্টিয়ানের ফ্রিজিয়ানের যে বীজ দিয়ে যে বাচ্চাগুলো বের হয় সাদা কালো, কিন্তু জিনিসটা তো অরিজিনালি দেশি গরু। ওইটাকে এখন যে আমি যদি 40 লট দিয়ে যদি বিক্রি করি, আর আমি যদি হলস্টিয়ান ফ্রিজিয়ান যদি 55-60 যদি লট করি, দর্শক তো এই জায়গাতেই বুঝতে পারেন আসলে হলস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলো কী। আচ্ছা আচ্ছা, তো সেই রহস্যটা এবং সেই বৈশিষ্ট্যগুলো আজ আমি আমার 8টা গরুর ভিতরে দেখাবো এবং সেগুলো আমি আজকে তুলে ধরবো দর্শকদের মাঝে। আচ্ছা, তো একে একে দেখাই। হ্যাঁ ইনশাল্লাহ দেখান। তো প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম, যেহেতু 8টা গরু রাখছেন আপনি তো লট আকারে বিক্রি করেন, এখানে কি লট টট আছে কিনা? হ্যাঁ এখানে লট আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর। ঠিক আছে, এই 4টার একটা লট? হ্যাঁ 4টার একটা লট হবে। আর এখানে আছে 4টা, এই 4টার একটা লট? হ্যাঁ এই 4টার একটা লট হবে। তো জিনিস 8টা যে গরুটা দেখাবো, 8টা গরুরই আজকে আমি আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে সিমটমগুলো সব আজকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো দেখাই একে একে একটু। প্রথম লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন, ওর মাথাটা আগে দেখান দর্শকদের। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, কারণ এখানে শাক দিয়ে মাছ ঢাকা জিনিস না, সে মানে কোনো ছাপানো জিনিস না। এই যে হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে মাথা থেকে ঘাড় পর্যন্ত, লেজ পর্যন্ত, হ্যাঁ স্টেট বাই স্টেট আছে না ভাই, এখানকার যে মাজার শেপটা আর এখানকার মাজার শেপটা একবার স্টেট হইতে হবে, স্টেট বাই স্টেট হইতে হবে। এখানে যে তাদের যে আদর্শ গাভীগুলার, যে হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে মূল গরুগুলার, এই থায়ে মাংস হয়ে কিন্তু টাইট হয়ে থাকে না। ঠিক আছে, থায়ে 2 অংশ ফাঁকা থাকবে। আর এই যে হলস্টিয়ান ফ্রিজিয়ানের এই যে জায়গাটা দেখতে হবে এবং নিপুলগুলা দেখতে হবে। অনেক দর্শক ভাই বলে যে উলানটা বড় হলে নাকি শাহিওয়ালের মিক্সড থাকে। আসলে না, যেটা জাতের জিনিস ওইটার উলান ছোটোর থেকেই হবে। আচ্ছা, এটা দেখলাম আমরা লটের 1 নাম্বারটা। হ্যাঁ এটা হচ্ছে প্রথম লটের 1 নম্বর বাচ্চাটা। লটের 2 নাম্বারটা দেখাই। হ্যাঁ লটের 2 নম্বরটা দেখান। মাথা থেকে ঘাড় লেঞ্জা পর্যন্ত দেখান, একদম মাথা থেকে। এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়ান একটা জাত। ঠিক আছে, এর মাজার শেপ ভাই ঠিক আছে, দেখতে হবে আগে মাথাটা ঘাড়ের থেকে দেখতে হবে, কানগুলো দেখতে হবে, ছোট্ট মাথা হতে হবে, গরুর সামনের দিকে চিকন হতে হবে কিন্তু ভাই। হলস্টিয়ান ফ্রিজিয়ানের গরুর সামনের দিকে চিকন হতে হবে আর পিছনের দিকে ভারী হতে হবে। এখন যদি আমার পিছনে ভারী সামনে মোটা পাতলা, তাহলে চলবে না। ঠিক আছে, এগুলো তো হলস্টিয়ান ফ্রিজিয়ানের বডি দেন লাদুস নুদুস দেখে, তাহলে কিন্তু হলস্টিয়ান না, ওইটাই দেশি ক্রস। আচ্ছা, কালার সাদা কালো, তো সাদা কালো হলে হলস্টিয়ান হয় তা না। এটার উলানটা দেখান, আমি জিনিসটা ধরবো না। এই দেখেন এর যে উলানটা ভাই, উলানটা কি দেখছেন? 4টা নিপুল 4 জায়গা আছে ভাই। আচ্ছা, এর মাজাটা এবং লেজ পাগুলা দেখান, সব আসলে খাটো খাটো কি সুন্দর মোটা মোটা। এটা দেখলাম লটের 2 নাম্বারটা। হ্যাঁ এটা লটের 2 নম্বর বাচ্চা। লটের 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ লটের 3 নম্বরটা দেখান, ওদের খাওয়ারগুলো দেখান, মাথাটুকু দেখান। ঠিক আছে, আচ্ছা এখানে একটা বিষয় হলো, আমার এই লটের 3 নম্বর আর 4 নম্বর এই 2টা বাচ্চা কিন্তু জমুক বাচ্চা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একই রকম দেখতে না, একই গাভীর পেটে এই দুইটা বাচ্চা হয়েছিল। ঠিক আছে, বাচ্চাটা হওয়ার পরে আপনার ওই গাভীটা দুইটা বাচ্চা প্রসব করার পর যে কি ধকলটা যায়, সেই গাভীটাই বুঝতে পারছে আসলে। তো একটা অসুস্থতা হওয়ার কারণে ওই গাভীটাকে বিক্রি করে দেওয়া হয়। ওই লোক আপনার হচ্ছে একবারে দুধ রোজানি করিয়ে এই দুই বাচ্চা খাওয়াইছে। আচ্ছা আচ্ছা, যদি মার যদি পুষ্ট দুধ সম্পূর্ণ পাইতো, ঠিক আছে, তাহলে পরে এই যে আমার 3 নম্বর 4 নম্বরটা দেখান, তাহলে কিন্তু এগুলো কিন্তু এতদিনে যে না ইয়া হয়ে যেত, সাইজ হয়ে যেত, ঠিক আছে, আর এটা বিগ সাইজের গরু মানে সিমটম চলে আসতো এখন। তো আশা করি যে এখন যে এই যে সিমটমটা আছে এবং যে গরুর যে পার্সেন্টেজ, তাতে আশা করি যে মাশাআল্লাহ, আল্লাহ ওই মানুষটাকে একটা নিয়ে এনেছে, কিন্তু গাভীটা নিয়ে এসারই দুইটা কিন্তু জিনিস দিয়ে গেছে আল্লাহ। এটা দেখতে হবে আগে, মন খারাপের কিছু নাই। বয়স কেমন? এইগুলা বয়স হচ্ছে আপনার 6.5 মাস করে, দুইটার বয়স 6.5 মাস। পাটগুলো দেখাই। আচ্ছা, এই যে এটার সিনটা দেখান, আদর্শ গাভীর যে সিনটা দেখান, মাজার থেকে লেঞ্জা পর্যন্ত দেখাবেন, এখানকার হাড্ডিটা শেপটা, ঠিক আছে, একদম স্টেট বাই স্টেট। আর এই যে থাইয়ের জায়গাটা দেখতে হবে আগে। আচ্ছা, এই যে উলানের জায়গাটা দেখছেন ভাই, এখানে কোনো মাংস আছে না, এখানে কিন্তু বড় ধরনের কিন্তু উলান হবে কিন্তু ভাই, এটা বুঝতে হবে আগে। এই চামড়া দেখতে হবে যে তার চামড়া কত রকম সফট আছে, ঠিক আছে। আর নিপুল চাকা দেখছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে। হ্যাঁ, খুব ভালো আসছে। আর গোটার সাইজটুকু কি আর পার্সেন্টেজ কত, হাই পার্সেন্টের গরু তো এইগুলা। লটের 4 নাম্বারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, 4 নাম্বারটাও একই জিনিস, জমক একই জিনিস, ও যা এও তাই। বাটগুলো দেখাই। এটা আচ্ছা, এটার নিপুল 4টা দেখান। এই দেখেন ভাই, দেখেন আল্লাহ কি দিছে, দেখেন আল্লাহ এর থেকে আর কত দিবে। বাটগুলো ভালো আসছে। আচ্ছা, লটটা তো দেখালাম, লটটা রাখছেন কত দামটা? আচ্ছা, এবারে লটের আমি দামটা বলে দিব দর্শকদের মাঝে, কারণ দর্শক ভাই জানে যে রনি ভাই হচ্ছে ফিক্সড রেটে গরুগুলো বিক্রি করে, ঠিক আছে। তো আমি সেই সীমিত দামে আমার ফিক্সড রেটটা বলে দিব। এইটা হলো 54,000 টাকার লট। এই লটটা 54,000 টাকার লট। যদি কোনো দর্শক ভাই যদি এই 4টা বাচ্চা একসঙ্গে নেয়, তাহলে পরে পার পিস পড়বে 54,000 টাকা করে পার পিস। হ্যাঁ, এই জন্য 4টার যে একটা লট করছি একই দাম আমার কাছে ফিক্সড রেট। তা দেখেন বাচ্চাগুলো, যে আপনার যে 4টা গরু যে আমি যে দেখালাম, যে আসলে যে আদর্শ যে গাভীরগুলো যে সিমটমগুলো এবং অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান যে চেনার উপায়গুলো সিমটমগুলো আছে না ভাই, আপনার মনের থেকে বলবেন আছে না? এটা তো সম্পূর্ণ আছে। তো এই বাচ্চাগুলো এবার দর্শকদের সুন্দর করে 4টা বাচ্চা খাওয়াটা দেখান। আর এই লটের দাম হচ্ছে ফিক্সড রেট হলো 55,000 টাকার লট। 54,000 টাকা? 54,000 টাকার লট। এই লটটা হলো আমার 54,000 টাকার লট। তো এটা দেখলাম আমরা প্রথম লটটা। হ্যাঁ, দ্বিতীয় লটের গরুগুলো দেখাই। আচ্ছা, দ্বিতীয় লটের গরুটা দেখান, একটা মাথা থেকে দেখেন ভাই, পেছন সাইডে আসেন, জিনিস আগে চিনতে হবে। পেছন থেকে আসেন, যে মাজার থেকে মাথা পর্যন্ত যে তার স্ট্যান্ডার্ড যে একটা যে গরু, মানে এখনই তার ধরনটা দেখেন। বাটগুলো দেখাই। বিগ সাইজের গরু হবে কিন্তু ভাই এগুলা, ঠিক আছে। এটার উলানটা দেখেন দর্শকদের। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুব ভালো আসছে, চরম ভালো ভাই। এটা হলো কিন্তু রেড ফিজিয়ান কিন্তু ভাই, হ্যাঁ, অরিজিনাল রেড ফিজিয়ানের পাগুলা দেখাবেন, মাজার শেপটা। যদি কোনো দর্শক জাত চিনে থাকে, তাহলে পরে অবশ্যই একবার গরু এক নজর দেখলে চিনে ফেলবে এবং বুঝে ফেলবে, ঠিক আছে। এটা দেখলাম লটের 1 নাম্বারটা। হ্যাঁ, এটা আছে দ্বিতীয় লটের 1 নম্বরটা। দ্বিতীয় লটের 2 নাম্বারটা দেখতে পাচ্ছি। 2 নম্বরটা দেখান, গরুগুলাতে দেখান। আমি যে লট দিছি এবং গরুগুলা যে দেখাচ্ছি, তাকে দর্শকদের চিনতে হবে, বুঝতে হবে। এটার মাজাটা দেখান, সামনের চেকন পেছনে ভারী। প্রত্যেকটা গরুর আমার সামনের চেকন পেছনের দিকে ভারী। এটার উলানটা দেখাবেন দর্শকদের, লেজটা দেখান। আচ্ছা, এটার উলানটা দেখেন ভাই, দেখছেন কি পরিমাণ জায়গা। আর দেখছেন 4টা নিপুল দেখছেন ভাই, হ্যাঁ, 4টা নিপুল কিন্তু 4 জায়গায়, এবং থায়ে কোনো মাংস নাই কিন্তু, এটা দেখতে হবে। এটা দেখলাম লটের 2 নাম্বার। হ্যাঁ, এটা লটের 2 নম্বর বাচ্চাটার মাথাটুকু ছোট্ট কিন্তু মাথা, প্রত্যেকটা গরুর কিন্তু মাথা ছোট। এটা কিন্তু লক্ষ্য করতে হবে দর্শকদের, আসলে মাথাগুলো কেমন। লটের 3 নাম্বারটা দেখতে পাচ্ছি, দ্বিতীয় লটের। হ্যাঁ, এই দুটো হলো এসিআই বীজের বাচ্চা, সেম বয়সের বাচ্চা। এই দুটো আবার দুইটা সেম বয়সের বাচ্চা। এই দুটো মানে দেখলে পারে আবার একটা মানুষ বলবে না এই দুটো মনে হয়তো জমক হতে পারে, কিন্তু আসলে না, আলাদা। হ্যাঁ, কারণ তাতে মিথ্যা কথার কোনো আশ্রয় নাই, ঠিক আছে রনি ভাইয়ের কাছে। এটার মাথাটুকু দেখান দর্শকদের, দেখছেন ঠোঁটটা গোলাপি, কানের 2 অংশ সাদা, ঘাড় থেকে সাদা, পেছন সাইড সাদা, এবং সামনে সেকন পেছনে ভারী। 2টা হাড্ডি, 2টা শেপ, স্টেট বাই স্টেট গরু, একদম স্টেট বাই স্টেট। সরজমিনে তা দেখবে, প্রোগ্রামেও তাই দেখবে। দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ানের যে থাই কোনো মাংস আছে, একদম এই জায়গাটা ফাঁকা, যাতে উলান ছাড়লে উলানের জায়গার প্রয়োজন আসে। যদি এই থাই যদি বেশি ভারী হয়, তাহলে উলানের জায়গা কোথা থেকে আসবে ভাই। এটা দেখলাম দ্বিতীয় লটের 3 নাম্বারটা। 3 নম্বরটা। তৃতীয় লটের 4 নাম্বারটা। দ্বিতীয় লটের 4 নাম্বার। হ্যাঁ, দ্বিতীয় লটের যে 4 নম্বর বাচ্চাটা একই দেখেন, স্টেট বাই স্টেট, মাথা থেকে
তার লেঞ্জা পর্যন্ত দেখাবেন। এই যে শেপটা আছে, এই শেপটা আছে স্টেট বাই স্টেট, গলাটা ঠিক চিকন, মাথার দিকে ভারী এবং থাইয়ের দিকে কোনো মাংস নাই, ঠিক আছে। আচ্ছা এটার উলানটা দেখান, কি উলান, কি গরুর ভাই সিমটমটা আছে? হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের সিমটম। এই যে যখন যদি অসুস্থ যদি বুঝে থাকে এবং চিনে থাকে তাহলে পারছেন এক নজর দেখলেই চিনতে পারবে। এটার মাথাটুকু বাদ দেখান, দেখছেন? আচ্ছা এটার কান দেখছেন, কানের ইয়ার স্ট্যান্ডার্ড দেখেন। রনি ভাই, দ্বিতীয় লটের যে 4টা গরু দেখলাম, হ্যাঁ 4টা গরুর দামটা কেমন রাখছিলেন? এই 4টা গরু আপনি সুন্দর করে মাজাগুলো আগে দেখান দর্শকদের, যে আদর্শ গাবের যে মাজাটা সেটা আছে কিনা এবারে একবারে দেখান। আর ঘাটটা দেখাবেন যে চিকন আছে কিনা, প্রত্যেকটা গরুর ঘা গলা সামনে চিকন, পেছনে এবারে খাওয়াটা দেখান যে কি সুন্দর তারা খানিয়ালা গরুগুলা। তো এই গরুটার আমি এই দ্বিতীয় নম্বর যে লট হচ্ছে আমার 58,000 টাকার লট ভাই। এটা 58,000 টাকা, 58,000 টাকার লট। আমার এখানে 4টা বাচ্চা আছে, 4টাই হাই পার্সেন্টের বাচ্চা। যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায় তাহলে পরে পার পিস ফিক্স রেট পড়বে হচ্ছে 58,000 টাকা, এবং যদি কেউ সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 58,000 টাকা। আচ্ছা আচ্ছা, যেটাই নেই, হ্যাঁ ফিক্স রেট আমার কাছে, কোনো দরদাম নাই। কারণ আমার কাছে জন্য কোনো দরদাম করতে হলে সেই ব্যক্তি কোনোদিন গরু কিনতে পারবে না, কারণ আমি খুব সীমিত লাভে গরুগুলো সেল করি, এবং আমি যেটা সেল করি সেটা হলো আদর্শ গাভী এখন যে সিমটমগুলো সেগুলো গরুগুলো আমি সেল করি। তো কথা হলো গরু 40, 42, 45, 55 গরু পাওয়া যায়, ঠিক আছে। আবার কিছু গরু আছে যে আবার ওইগুলো এটা মিলে না। তো দর্শকদের আগে বুঝতে হবে জিনিসগুলো, যে আমি দামটা বলছি এবং যে জিনিসটা দেখাইছি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমার থেকে নেবে, কারণ একটা জিনিস যা নিজের চাল নিজের কাছে ভালো। তো আমার গরু আমার কাছে ভালো, আমার কাছে ভালো হলে তো হবে না, দর্শকদের ভালো হইতে হবে। আর দর্শকরা কেমনে করে ভালোটা বুঝবে সেটা আমি দর্শকদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে। এখন যদি দর্শক ভালো লাগে অবশ্যই আমার থেকে নেবে, তো যাদের মনে কাছে ভালো না লাগে যে না গরুগুলা ভালো না, নেওয়ার দরকার নেই আমার কাছে, পরিষ্কার কথা। কিন্তু কোনো দরদাম চলবে না আমার কাছে। তো যোগাযোগটা কিভাবে করবে? আমার লটই তো দেখালাম, হ্যাঁ 2টা লটই দেখাইলেন, দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। যোগাযোগটা কিভাবে করবে? আমার যোগাযোগের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আর স্ক্রিনের উপর আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ যার যে গরুটা পছন্দ হবে ওরা বায়না করে দিতে পারবে। আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার? পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে জিনিস যেটা মানসম্মত জিনিস সেটার দাম আজীবনই বেশি ভাই। এটা আমাদের কেনা জিনিস, এটা তার আমাদের তারা মানে জমিতে ফসল ফলানোর মতো তো না। তো যেটা দর্শকদের মাঝে ভালো যে জিনিসটা নিয়ে আসতে পারি আর যে জিনিসটা দিতে পারি, দর্শক বিবেচনা করে দেখবে যে আসলে রনি ভাই জিনিসগুলো ভালো না খারাপ, আচ্ছা এটা যাচাই বাছাই করে দর্শক ভাই নিবে। আচ্ছা, আর দর্শকদের একটা কথা বলবো, যে 2টা 4টা লট করছি, যে রেটটা বলছি, যদি হলস্টাইন ফ্রিজিয়ান যদি আদর্শ গাভীগুলো বাচ্চাগুলো যদি কেউ এই দামে দিতে পারে তাহলে সে কথা সেখান থেকে নিয়ে নেবে, এতে কমে যদি কেউ দিতে পারে। আচ্ছা আচ্ছা। তো রনি ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।